আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। ইঞ্জিনিয়ার মোহাম্মদ ফয়সাল বলছি ফ্রম ফয়সাল অটোজন থেকে। সো বেসিক্যালি আজকে আমাদের গ্যারেজে একটা গাড়ি আসলো, দিস ইজ এক্সিও ফিল্ডার, দিস ইজ 2011 মডেল গাড়ি। সো এই গাড়িটাতে আমরা যে সমস্যাটা পাইলাম সেটা হচ্ছে মেইনলি আমাদের এই গাড়িটাতে এসি পাম্প রিলেটেড একটু ইস্যু ছিল। সো আপনাদের দেখাচ্ছি, দেখুন। সো গাইজ দেখুন, দিস ইজ দ্য ফুল এসি পাম্প ইউনিট, দিস ইজ দ্য ফুয়েল পাম্প অ্যাসেম্বলি ইউনিট হুইচ লোকেটেড ইনটু দ্য ফুয়েল ট্যাঙ্ক, দিস ইন ফ্রন্ট অফ মাই, দিস ইজ দ্য কার। সো এটার ভিতরে মেইনলি অনেক ডার্টি ছিল, সো এটা আমরা নিট অ্যান্ড ক্লিন করলাম। এবং দিস ইজ দ্য ফুয়েল পাম্প। সো এটাকে এসি পাম্প বলা হয় বিকজ অফ হচ্ছে এটা অটোমেটিক্যালি কন্ট্রোলড অ্যাকর্ডিং টু ইসিইউ সিগন্যাল। আর এটা হচ্ছে একটা চেক বাল্ব, আমরা অলরেডি এটা পুরাটা খুললাম, ডিসেম্বলি করলাম। এবং দিস ইজ দ্য ফিল্টার আর স্টেইনার। এবং আরেকটা বিষয় হচ্ছে এটার ভিতরে গাইস দেখুন, এটার ভিতরে আমাদের আরেকটা ফিল্টার থাকে যেটাকে প্লাস পেপার দ্বারা ভিতরে বেস্টন করা থাকে। এবং এটাতে আমাদের অনেক সময় ময়লা যেটা থাকে গাইস দেখুন, এই ময়লাটা বা এইগুলা ছিল ভিতরে। সো অলরেডি আমি এটাকে ক্লিন করলাম। সো আপনাদের সুবিধার্থে বা জানার উদ্দেশ্যে মেনলি আজকে টিউটোরিয়ালটা শেয়ার করা। গাইস দেখুন, দেয়ার ইজ এ ভেরি ডার্টি। সো এগুলো আমরা সবগুলো ময়লা মেনলি এটা সার্ভিস করা বা ওয়াশিং করার পর থেকে আমরা এটা পেলাম। সো আপনাদের সুবিধার্থে বা আপনাদের সুবিধার জন্য এটা সাধারণত টিউটোরিয়ালটা করা। গাইস দেখুন, so this is my shop, alhamdulillah. তো থ্যাংক ইউ সবাইকে, আলহামদুলিল্লাহ। আপনাদের প্রচুর ভালোবাসা, ইন্সপিরেশন, সাপোর্ট এতটুকু আসা, এই জন্য আপনাদেরকে আমি খুবই আমাকে যেভাবে সাপোর্ট করেন, ভালোবাসেন এবং এইভাবে আমাকে আরও সাপোর্ট করবেন এবং ভালোবাসবেন সবাই এবং আমার জন্য দোয়া করবেন। আর ফাইনালি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।